আসসালামু আলাইকুম। আজকে আমরা ফুড স্টেশনের নতুন আইটেম এটার লাগে শুটিং চলের, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা দেখতে পারবা আমরা নতুন আইটেম। আমরা ফুড স্টেশনের ম্যানেজার সাহেব তাই পার্ট টাইম ভিডিওগ্রাফিও করেন আমরা, তাই খুবই এক্সাইটেড মিট বক্স খাওয়ার লাগে। কতটুকু খাইবা তাই এটার কোনো গ্যারান্টি নেই, দুই থাবার লগে এটা অর্ধেক হয়ে যাব। এখানে আমরা নতুন মেনু রেডিওর আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা মেনুই একটা এক্সাইটমেন্ট লইয়া আয়। লাস্ট 3.0টা আসলে খুব রিলোডেড যেটা আছিল, খুব একটা হাইপ তৈরি করছিল, আর এখন খুব আমরা নতুন হইল গিয়া 4.0 নতুন মেনু। ফ্রাই মানে ক্রিসপি মতন হইব খাবার দিলে। মিট বক্সটার টেস্ট মাশাআল্লাহ ভালোই, মানে একটু কি মনে হয় প্রত্যেকটা ফুডই আমরা আসলে অ্যাপ্রুভ করার আগে আমরা নিজেরা খাইয়া টেস্টটা চেক করি। এটা ঠান্ডা হইলে হার্ড হয়ে ভালো না হয় আমরা এটা করি না, ঠিকঠাক থাকে তাহলে আমরা করি। আমরা বরাবরের মতো মিট বক্সের মধ্যে কিছু ডায়লগ লেখা আছে, যদিও আমি এটা এখন রিভিল করতাম না, আপনারা ইনশাল্লাহ আমরা পেজও নজর আবাদ থাকলে দেখতে পারবা। খুবই এক্সাইটিং কয়েকটা ডায়লগ লেখা আছে, আপনারা Pulis Station